যে সন্ধ্যায় তুমি চলে যাও, যে সন্ধ্যায় তুমি চলে যাও, সে সন্ধ্যায় ফিরে না কো পাখি নিরে তার। আর চোখ যত দূর যায় তত দূর আকাশ রং চিনে না তার, শুধু শূন্যতার ডানা ঝাপটে আঁকে নিঃসঙ্গতার খেলার ঘর। তুমি চলে যাও, তুমি চলে যাও, যেভাবে ঈদের আগে ছুটে যায় মানুষ নারীর টানে। তুমি চলে যাও, যেভাবে ছুটে যায় সবুজ ট্রেন লাউয়া ছড়া বনের ভিতর মাগরিবের আজানে। তুমি চলে যাও, তুমি চলে যাও, তুমি চলেই যাও। আসলে তুমি বলতে না আমাদের মধ্যে কেউ নেই, কেউ থাকে না, তুমিটা নেই, তুমিটা সবসময় আমাদের অভাব, আমাদের অভাবই। এই অভাবটা কখনো আমাদের পূরণ হবে না, আমরা সবসময় একা এই সন্ধ্যার মতো। আমরা আসলে একটা নিঃসঙ্গ মাছ, যে আসলে জলে ডুবে থাকার চেষ্টা করছে কিন্তু ডুবতে পারছে না, কারণ আমরা ডুব জানি না। কবি বলেছেন, আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন। এই যে হাজার বছরের ক্লান্তি, এই যে হাজার হাজার বছর ধরে বয়ে নিয়ে বেড়ানো, এই ক্লান্তিটা আসলে আমাদের ভিতর থেকে প্রতি মুহূর্তে বেরিয়ে আসছে। প্রতি মুহূর্তে আমরা আমাদের ক্লান্তির কাছে ফিরে যাচ্ছি, দিন শেষে সবাই একা হয়ে যাচ্ছে, রাত আমাদের সেই নিঃসঙ্গতার খেলা ঘরে নিয়ে চলছে। তুমি চলে যাও, তুমি চলে যাও, যেভাবে ঈদের আগে ছুটে যায় মানুষ নারীর টানে, লঞ্চগুলো ছেড়ে যায় সদরঘাট। আমি ভাবি তুমি কেন চলে যাও, তুমি কেন চলে যাও, কিসের টানে, কার কাছে যাও। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীতের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি, অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে, সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকার বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুক্তার শ্রাবস্তির কারুকার্য, অতিদূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখি দারুচিনি দ্বীপের ভেতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে, বলেছে সে এতদিন কোথায় ছিলেন, পাখির নীরের মতো চোখ তুলে নাটোরের বনলতা। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলেছি, সব পাখি ঘরে ফিরে, সব নদী ফুরায়, এ জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার, মুখোমুখি বসিবার বনলতা সেন। তুমি তো জানো না কিছুই, তুমি তো জানো না কিছুই, না জানিলে আমার সকল গান তবুও তোমারে লক্ষ্য করে, আমার সকল গান তবুও। সে কি জানিত না হৃদয়ের অপচয়, তোমার শরীর তাই নিয়ে এসেছিল একবার, তারপর মানুষের ভিড় রাত্রি আর দিন তোমারে নিয়েছে ডেকে কোন দিকে জানিনি, তা
হয়েছে মলিন চক্ষু এই ছিঁড়ে গেছি ফিরে গেছি পৃথিবীর পথে হেঁটে হেঁটে কত দিন রাত্রি গেছে কেটে কত দেহ এলো গেল হাত ছুঁয়ে ছুঁয়ে দিয়েছি ফিরায় সব দিয়েছি ফিরায় সব সমুদ্রের জলে দেহ ধুয়ে নিয়া নক্ষত্রের তলে বসে আছি সমুদ্রের জলে দেহ ধুয়ে নিয়া তুমি কি আসিবে কাছে প্রিয়া তোমার শরীর তাই নিয়ে এসেছিলে একবার তারপর মানুষের ভিড় রাত্রি আর দিন তোমারে নিয়েছে ডেকে কোন দিকে জানি না যে সমুদ্র সব থেকে সুন্দর তা আজও আমরা দেখিনি সব থেকে সুন্দর শিশু আজও বেড়ে ওঠেনি আমাদের সব থেকে সুন্দর দিনগুলো আজও আমরা পাইনি কিন্তু আমি জেলে যাবার পর সূর্যকে ১০ বার প্রদক্ষিণ করেছে পৃথিবী আর আমি বারংবার সেই একই কথা বলছি জেলখানায় কাটানো ১০টা বছরে যা লিখেছি সব তাদের জন্য যারা মাটির পিঁপড়ের মতো সমুদ্রের মাছের মতো আকাশের পাখির মতো অগণিত যারা ভীরু যারা বীর যারা নিরক্ষর যারা শিক্ষিত যারা শিশুর মতোই সরল যারা ধ্বংস করে যারা সৃষ্টি করে কেবল তাদের জীবন কথা আর ধরো জেলখানায় কাটানো ১০টা বছর শুধুমাত্র কথার কথা শুধুমাত্র কথার কথা অনেক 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 দিন পর দেখা হয়ে যাবে আমাদের অনেক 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 দিন পর ভুলে যাব আমাদের ভুল বিষণ্ণ এক বাতাসে উড়বে আমাদের খোলা চুল অনেক দিন